আবার যদি না গরম হয় তাহলে আপনারা কি করবেন, প্রথমত আপনারা এখানে যে ম্যাগনাটনটা আছে, ম্যাগনাটনের নিচে যেই প্রপটা আছে রেড কালারের, এই প্রপটাকে খুলে নেবেন এবং মিটারটাকে বাজার মুডে দিয়ে ম্যাগনাটনের নিচে যে দুটো পিন আছে এই দুটো পিন এক জায়গায় করলে দেখুন এখানে মিটারে বিপ সাউন্ড দিচ্ছে বা 00 শো করছে। তাহলে আপনাদের ম্যাগনাটন ঠিক আছে। এবং একটা প্রপ ম্যাগনাটনের পিনের সাথে দিয়ে অন্যটা একটা বডির সাথে দিয়ে দেখবেন যে ম্যাগনাটন কোনো রকম লিকেজ শর্ট আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম লিকেজ শর্ট নেই। তো যেহেতু আমাদের এই ম্যাগনাটনটি ঠিক আছে